হাই গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। এই দেখো, মিশো থেকে এক্ষুনি একটা পার্সেল দিয়ে গেল। ওকে, তাহলে দেখো বন্ধুরা, আনবক্স করে নিচ্ছি একটু তোমাদের দেখানোর জন্য। এই দেখো, দেখতে থাকো। কালারটা কিন্তু দারুণ এসেছে, যেমন দিয়েছিলাম ওই একই রকম এসেছে। খুলেও দেখাবো তোমাদের। দেখো, খুব সুন্দর, রানীর মধ্যে ব্লু। এই দেখো, দেখো শাড়িটি ভীষণ সুন্দর, প্লেন, একদম প্লেন, রানী আর ব্লু। আঁচলটি ব্লু যাবে আর জমির জায়গাটা থাকবে ওই রানী। ভীষণ সুন্দর কিন্তু দেখতে। একদিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিও। ঠিক আছে, বাই বাই।